আজ যাচ্ছি মায়াপুর। এখন আমি স্নান করে আসলাম। তো দেখো, আমি সানস্ক্রিন যেটা ইউজ করছি এবং Anew retroactive সানস্ক্রিন। এই সানস্ক্রিনটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে সানস্ক্রিনটা একদম ঘামে না, স্কিনের সাথে মিশে যায়, স্কিনের সাদা সাদা হয়ে থাকে না, স্কিনটা কালো হয়ে থাকে না। একদম অল্প কোয়ান্টিটি নিলাম, স্কিনটা কালো হয়ে থাকে না, স্কিনে খুব সুন্দর একটা গ্লো দেয়। যে কোনো মেকআপ খুব ভালোভাবে বসা, যদিও আমি মেকআপ করবো না, শুধুমাত্র আইব্রো, কাজল অ্যান্ড লিপস্টিক পরেই চলে যাব। যে কোনো মেকআপ খুব সুন্দর বসে আর চিপচিপ করে না, মানে মুখটা যে চিপচিপ করে সেটা করে না। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে স্কিনের সাথে কতটা সুন্দরভাবে মিশে গেছে। দেখো দেখো, পুরো স্কিনের সাথে পুরো মিশে গেছে, মানে সাথে সাথে চট জলদি। এবার এটার একটু দামটা বেশি বলে কেউ মানে একটু অ্যাভয়েড করে সবাই, কিন্তু আমি বলবো একটা ভালো জিনিস নিলে ভালো কাজও পাবে। এটা মুখের সাথে সাথে গলাতে ইউজ করবে। 40 বছর 50 বছর হয়ে গেলেও গলায় যে ভাঁজ পড়ে যায়, রিঙ্কলস পড়ে যায়, ওই ব্যাপারগুলো কিন্তু আসবে না। এটা কিন্তু স্কিনের ভেতর থেকে স্কিনের ড্যামেজটাকে রিপেয়ার করে, প্লাস এজিং হতে দেয় না। মানে এটা একটা আরও ভালো প্লাস পয়েন্ট যে এজিং হতে দেয় না। তো use Avon Anew retroactive sunscreen. Thank you.